হ্যালো বন্ধুরা, স্ক্রিনের মধ্যে তিনটে বালতি দেখতে পাচ্ছ, একটির মধ্যে এই আমটি রেখে দেওয়া হলো। এবার বালতিগুলোকে ঘোরানো হবে, আপনাকে দেখে বলতে হবে আমটি কোন বালতির মধ্যে আছে। তো চলো ঘোরানো যাক। বন্ধুরা, উত্তরটা পারলে যারা যারা পেরেছো এবং যারা এই ছবি দুটির একটি ও বিশ্বাস করো তারা এই ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর কমেন্টে উত্তরটি জানাতে ভুলো না।